হে গাইস, দিস ইজ ফিয়া আহমেদ। আজকে কথা বলবো এইজাজের একটি মেকানিক্যাল কিবোর্ড নিয়ে, যেটির মডেল হচ্ছে AK820 Max। এই কিবোর্ডটির বর্তমান বাজার মূল্য হচ্ছে 6500 টাকা। কিবোর্ডটি পাঠানো হয়েছে টেক ডাইভার্সিটি থেকে। আপনারা চাইলে ওনাদের অফিসিয়াল ওয়েব পেজ থেকে কিবোর্ডটি পারচেজ করতে পারেন। ওনাদের ডিটেলস ডিসক্রিপশনে দেওয়া থাকবে। ফটো অ্যান্ড ভিডিও রিলেটেড যে কোনো প্রয়োজনে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ফিয়া আহমেদ ফটোগ্রাফি অ্যান্ড ভিডিও এডিটিং। আমাদের ডিটেলস ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এইজাজ AK820 Pro দেখতে দেখতে যাদের চোখ তেতো হয়ে গেছে তাদের জন্য 820 অ্যানাদার ভ্যারিয়েন্ট 820 Max। কিবোর্ডটি টেক ডাইভার্সিটির ওয়েবসাইট থেকে পারচেজ করলে উল্লেখিত কুপন কোড ব্যবহার করে পেয়ে যাবেন 200 টাকা ডিসকাউন্ট। আর এই কুপন কোড তাদের 3000 টাকার উপরের সকল প্রোডাক্টের জন্য প্রযোজ্য। কিবোর্ডের বক্স নিয়ে বলার তেমন কিছু নেই, কারণ এইজাজের টিপিক্যাল বক্স। বক্সের মধ্যে থাকছে একটি ইউজার গাইড, নন ব্রেডেড USB টাইপ A to টাইপ C কেবল, যার কোয়ালিটি অ্যাভারেজ, আর একটু ভালো হলে ভালো হতো। আরও থাকছে একটি কিক্যাপ পুলার, একটি সুইচ পুলার, যার কোয়ালিটি বিলো অ্যাভারেজ। 820 Proর সাথে যেখানে সুইচ অ্যান্ড কিক্যাপ পুলার কম্বো দেওয়া হয়েছে, এখানে কিছুটা চিপ আউট করা হয়েছে, যা মোটেও আশাজনক নয়। বাই দ্য ওয়ে, কিবোর্ডের সাথে আরও থাকছে 2.4 GHz এর ডঙ্গল, থাকছে একটি ডাস্ট কভার, আর তার সাথে থাকছে কিবোর্ড ফ্রি। কিবোর্ডটি অন্য সব বাজেট কিবোর্ডের মতোই ফুললি ABS প্লাস্টিকের তৈরি, যা বলতে বলতে আমি তো নেক্সট ভিডিওতে কিছুটা ভিন্নতা দেখতে পারবেন ইনশাআল্লাহ। কিবোর্ডটির লেআউট 75%, সো ছোটখাটো কিউট দেখতে। কিবোর্ডের সামনের নিচের দিকে এইজাজ ব্র্যান্ডিং করা আছে, যা খুবই মিনিমাল। 820 Pro কিবোর্ডটির ডিসপ্লের পজিশন অ্যারো কি এর পাশে থাকলেও এই কিবোর্ডে তা সরিয়ে নবের পাশে দেওয়া হয়েছে, যার জন্য ডেস্কে বসা অবস্থায় ডিসপ্লেটি ফুললি দেখা যায় না, যার জন্য আমি মনে করি আগের ডিসপ্লের পজিশনিং বেটার ছিল। কিবোর্ডটির বিল্ড কোয়ালিটি নিয়ে বলার তেমন কিছু নেই, এজাজ বরাবরই তাদের কিবোর্ডের বিল্ড কোয়ালিটি ভালো করে থাকে। ইভেন AK820 Pro থেকে 820 Max এর বিল্ড কোয়ালিটি কিছুটা বেটার। কিবোর্ডটি ফ্লেক্স করার চেষ্টা করলে সামান্য পরিমাণের ফ্লেক্স হয়, যা প্লাস্টিক বিল্ডে খুবই স্বাভাবিক। এই কিবোর্ডটি 6টি কালার ভ্যারিয়েন্ট রয়েছে, যদিও আমাদের দেশে 3টির বেশি অ্যাভেলেবেল নয়। আনফর্চুনেটলি বাকি ভ্যারিয়েন্টগুলো কিছু কমপ্লিকেশনের জন্য আমার কাছ পর্যন্ত আসেনি। কিবোর্ডটির ওয়েট 858 গ্রাম, যা AK820 Pro থেকে কিছুটা বেশি, আর তার কারণ এই কিবোর্ডটির বডি AK820 Pro থেকে কিছুটা থিক। কিবোর্ডটি স্টাডি রাখার জন্য কিবোর্ডের বেসে দেওয়া হয়েছে 4টি রাবার প্যাড, তাছাড়া দেওয়া হয়েছে হাইট অ্যাডজাস্টের জন্য ডুয়াল স্টেজের অ্যাডজাস্টেবল ফিট, আর প্রতিটি ফিটেই রয়েছে রাবার প্যাড। কিবোর্ডটি AK820 Proর মতোই স্ক্রুলেস ডিজাইনের, বাট AK820 Pro ডিসঅ্যাসেম্বল করাটা যতটা ইজি ছিল, AK820 Max ততটাই হার্ড ছিল। আর তার কারণ এই কিবোর্ডটির থিক বডি ফ্রেম। আমার হাতে আসা এখন পর্যন্ত সব থেকে কষ্টসাধ্য ছিল এই কিবোর্ডটি ডিসঅ্যাসেম্বল করা, যার জন্য আবারও বলতে হচ্ছে স্ক্রুলেস ডিজাইন আমার মোটেও পছন্দ না, এক্সেপ্ট ম্যাগনেটিক ওয়ান। যাই হোক, কিবোর্ডটি খোলার সময় কিছুটা সাবধানতা অবলম্বন করা আবশ্যক, তার কারণ ব্যাটারির সাথে থাকা কেবলটির সাইজ কিছুটা ছোট, যার জন্য ছিঁড়ে যেতে পারে। কিবোর্ডের মধ্যে বেসে দেওয়া হয়েছে একটি সাউন্ড ড্যাম্পনিং ফোম, আর তার নিচেই হলোনেস এলিমিনেট করার জন্য দেওয়া হয়েছে সিলিকন মল্ড। পিসিবির নিচের অংশ ফাঁকা, সো চাইলে টেপ মোড করার সুযোগ রয়েছে। কিবোর্ডের বেসে ডঙ্গল স্টোর করার জায়গায় ম্যাগনেট দেওয়া হয়েছে, যা গুড টাচ বলা যায়। পিসিবি খোলার আগে অবশ্যই ডিসপ্লে কানেক্টরটি খুলে নেওয়া আবশ্যক, আদারওয়াইজ কি হতে পারে তা আপনাদের সকলেরই জানা। কিবোর্ডের চারিপাশে টোটাল 14টি রাবার গ্যাসকেট দেওয়া হয়েছে, যার জন্য কিবোর্ডটিতে কিছুটা বাউন্স লক্ষ্য করা যায়। বোর্ডের মধ্যে গোল্ডেন কালারের অ্যাকসেন্ট দেওয়া হয়েছে, যার জন্য কিবোর্ডটির পিসিবি কিছুটা এলিগেন্ট দেখায়। যদিও কিবোর্ড ব্যবহার করার সময় পিসিবিতে থাকা এই গোল্ডেন কালার অ্যাকসেন্ট দেখা যাবে না, তবুও এখানে বোঝা যায় যে এইজাজ তাদের কিবোর্ডগুলোতে কতটা এফোর্ট দেয়। পিসিবি খোলার পরে থাকছে পেড সাউন্ড প্যাড, যা সোজাসুজি বলতে গেলে বলতে হয় পলিথিনের লেয়ার। দেন থাকছে IXP শিট অ্যান্ড পকেট কার্ড ফোম, কাট আউট করা ফোম। কিবোর্ডটিতে দেওয়া হয়েছে ট্রাইমোড কানেক্টিভিটি, ব্লুটুথ 5.1, 2.4 GHz অ্যান্ড USB কানেক্টিভিটি। কিবোর্ডটির ওয়্যারলেস কানেক্টিভিটি স্ট্রং অ্যাজ ওয়ার্ড কানেকশন। USB কানেকশনের জন্য টাইপ C পোর্টটি দেওয়া হয়েছে কিবোর্ডের ওপরের ডানের দিকে, আর তার পাশেই দেওয়া হয়েছে মোড পরিবর্তন করার সুইচ। তার ঠিক অপর দিকে দেওয়া হয়েছে উইন্ডোজ টু ম্যাকে শিফট করার সুইচ, যা খুবই কনভিনিয়েন্ট পজিশনে দেওয়া হয়েছে। আমার মতে এটা ওয়ান অফ দি বেস্ট পজিশন। এই কিবোর্ডে দেওয়া হয়েছে 4000 mAh এর ব্যাটারি, যার দ্বারা RGB ফুল টাইম অ্যাক্টিভ রেখে ব্যাকআপ পাওয়া যাবে 11 থেকে 12 ঘন্টা, অ্যান্ড রিপল এফেক্ট রেখে ব্যাকআপ পাওয়া যাবে 9 থেকে 10 দিনের মতো। আর ম্যাক্সিমাম ব্যাকআপের জন্য RGB এবং ডিসপ্লে অফ রেখে ব্যবহার করলে ব্যাকআপ পাওয়া যাবে 25 থেকে 30 দিনের মতো। এই কিবোর্ডে দেওয়া হয়েছে ডবল শট PBT কিক্যাপসগুলো নন শাইন থ্রু এবং 3 অ্যাকসেন্টের। কিক্যাপসগুলোর ফিনিশ যথেষ্ট পরিমাণ ভালো, যেহেতু কিক্যাপসগুলো ডবল শট, সো লেজেন্ডসগুলো মুছে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। অ্যান্ড এই কিক্যাপসগুলোর প্রোফাইল চেরি। এই কিবোর্ডে দেওয়া হয়েছে এইজাজ C-Salt V2 সুইচ। সুইচগুলো লিনিয়ার, টোটাল ট্রাভেল 3.5 মিলিমিটার, অপারেশন ফোর্স 45 গ্রাম, বটম ফোর্স 48 গ্রাম। সুইচগুলো প্রিলুপ, যার জন্য খুব একটা স্ক্র্যাচি সাউন্ডের প্রেজেন্স নেই।
এই সুইচগুলো 3 পিনের, বাট ডোন্ট ওয়ারি পিসিবি 5 পিন হোয়াটসঅ্যাপেবল। সো নো টেনশন, ডু ফুর্তি, চাইলে যে কোনো সময় নিজের ইচ্ছে মতো সুইচ পরিবর্তন করে নেওয়া যাবে। অলসো কিবোর্ডের স্ট্যাপগুলো হোয়াটসঅ্যাপেবল এবং প্রিলুব, এবং লুবের পরিমাণ যথেষ্ট পরিমাণ ভালোভাবে দেওয়া আছে। আর শুধুমাত্র স্পেস বারটি ছাড়া অন্য কোনো স্ট্যাবে র্যাটলিং সাউন্ডের প্রেজেন্স নেই। আশা করব এজাজের নেক্সট কিবোর্ডগুলোর মধ্যে এই স্পেস বারের র্যাটলিং সমস্যার সমাধান করবে। আর এই কিবোর্ডটি কেমন সাউন্ড করে তা থাকছে ভিডিওর শেষের অংশে। এই কিবোর্ডে একটি সুইচ রিপ্লেস করে তার জায়গায় দেওয়া হয়েছে একটি টিএফটি ডিসপ্লে, যা ছোট হলেও যথেষ্ট কাজে। ডিসপ্লে আর নবের কম্বিনেশনের জন্য কিবোর্ডের ফাংশনগুলো খুবই ইজিলি পরিবর্তন করা যায়। ডিসপ্লের ফাংশন অ্যাক্সেস করার জন্য FN হোল্ড করে নবে প্রেস করলে ডিসপ্লের ফাংশন অ্যাক্সেস করা যায়। তাছাড়া এই ডিসপ্লেটিতে সফটওয়্যারের মাধ্যমে নিজের ইচ্ছে মতো গিফ ইনস্টল করে ব্যবহার করা যাবে। এই কিবোর্ডের এলইডিগুলো ব্রাইট হওয়ার পরেও অনেকটাই ডিম দেখায়, কারণ কিবোর্ডের কিক্যাপসগুলোর ভেতরের অংশটা ব্ল্যাক, যার জন্য আলো খুব একটা রিফ্লেক্ট করে না। সো ডে লাইটে খুব একটা ভিজিবল না বললেই চলে। অ্যান্ড কিবোর্ডের এলইডিগুলো সাউথ ফেসিং এর। কিবোর্ডে 18টি লাইটিং মোড রয়েছে, যা চাইলেই কিবোর্ড থেকে বা সফটওয়্যারের মাধ্যমে পরিবর্তন করা যাবে। আর এই কিবোর্ডের একটি ডেডিকেটেড সফটওয়্যার রয়েছে, যেটি পিন কমেন্টে দেওয়া থাকবে। এই সফটওয়্যারটি বাজেট রেঞ্জের কিবোর্ডের মধ্যে বেস্ট বলা যায়, যা ইতিমধ্যে অনেক কিবোর্ডের সাথেই দেখা গিয়েছে। এই সফটওয়্যারের দ্বারা কাস্টম করা যায় প্রোফাইল, কাস্টম করা যায় সুইচ, তাছাড়া করা যায় ম্যাক্রো, পরিবর্তন করা যায় লাইটিং মোড অ্যান্ড অ্যাড করা যায় গিফ, কাস্টম করা যায় পার্কি লাইট অ্যান্ড এক্সট্রা মিউজিক মোড। এই সফটওয়্যারটি অ্যান্ড মিউজিক মোড ওয়্যারলেস মোডে কাজ করে না। ইন্ডিয়ান বলা যায় একে 820 প্রো থেকে মাইনর কিছু পরিবর্তন করে একে 820 ম্যাক্স তৈরি করা হয়েছে, বাট তার জন্য 500 টাকা এক্সট্রা চার্জ করা আমার কাছে অ্যাপ্রোপ্রিয়েট বলে মনে হয়নি। সো বাজেট যদি হয়ে থাকে 6500 টাকার মধ্যে, তাহলে এই কিবোর্ডটি কনসিডার করে দেখতে পারেন। অ্যান্ড এনজয় করুন কিবোর্ডটির সাউন্ড টেস্ট। আর আজ এই পর্যন্তই, কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত বিদায়, আল্লাহ হাফেজ।